ভয়াবহ বন্যার জেরে ভারতের গুজরাটে ক্রমেই ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হচ্ছে। এক নাগারে বৃষ্টি হয়েই চলেছে, দেখা দিয়েছে হরপাবানও। বন্যার কারণে জনজীবন বিশৃঙ্খল হয়ে পড়েছে। এর মধ্যে জুনাগড়ের পরিস্থিতি বেশ ভয়ানক। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এক ভিডিওতে দেখা যাচ্ছে রাস্তায় প্রবল বন্যা স্রোতের মধ্যে নুড়ির মতো ভেসে যাচ্ছে পশুর দল। খুবই অসহায় অবস্থায় তাদের তোড়ে নিয়ে যাচ্ছে জলের স্রোত। মাত্রাতিরিক্ত বৃষ্টির প্রভাবে জঙ্গলে বিপন্ন হচ্ছে বন্যপ্রাণীদের জীবন। বানভাসী গুজরাটে ভেসেছে সিংহের আস্তানাও। আর তাই জঙ্গল ছেড়ে রাস্তায় চলে এসেছে সিংহ। এমনই এক দৃশ্য সম্প্রতি উঠে এসেছে নেট দুনিয়ায়। সেখানে দেখা যাচ্ছে বৃষ্টি ভেজা জঙ্গল থেকে হাইওয়েতে বেরিয়ে পড়েছে সিংহ। পাশ দিয়ে হু হু করে বেরিয়ে যাচ্ছে গাড়ি। কোনো গাড়ি তার কাছ দিয়ে গেলেই মুখ কুড়িয়ে খুব বিরক্তির সঙ্গে দেখছে সে। তবে শুধু সিংহই নয়, গুজরাটে ভেসে যাওয়া রাস্তায় কুমিরের ঘুরে বেড়ানোর ছবিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। জুনা থানা এলাকার গ্যাস এজেন্সির গোডাউনের গেট বন্যার পানির তোড়ে খুলে যায়। সেখানে অনেক গ্যাস সিলিন্ডার রাখা ছিল। পানি বাড়তে থাকায় সিলিন্ডারগুলিও সেই পানির তোড়ে ভেসে গোডাউন থেকে বাইরে বেরিয়ে যায়। রাস্তা দিয়ে একের পর এক সিলিন্ডার পানিতে ভেসে যাওয়ার সেই ভিডিওটিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। পানি জমেছে আহমেদাবাদ বিমানবন্দরেও। সেখানকার অবস্থা প্রায় নদীর মতো। সেখানে বিমানযাত্রীদের প্রায় হাঁটু সমান জল পেরিয়ে যাতায়াত করতে হয়েছে। এই বিষয়ে আহমেদাবাদ বিমানবন্দর থেকে যাত্রীদের কাছে যাত্রা শুরু করার আগে তাদের নিজ নিজ এয়ারলাইন্সের সঙ্গে যোগাযোগ করে ফ্লাইট চেক করার অনুরোধ করা হয়েছে। বিগত এক সপ্তাহ ধরেই মাঝারি থেকে ভারী বৃষ্টিতে ভাসছিল গুজরাট। এর ফলে একাধিক জায়গা জলমগ্ন হয়ে পড়ে। আবহাওয়া দপ্তরের তরফ থেকে রেড অ্যালার্ট জারি করা হয়েছে সেখানে। ইতিমধ্যেই প্রশাসনের তরফে সাধারণ মানুষকে সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে। নদী বাঁধের আশেপাশে যেতে নিষেধ করা হয়েছে। নিচু জায়গা থেকে বাসিন্দাদের নিরাপদ আশ্রয়ে সরিয়ে নিতে ইতিমধ্যেই কাজ শুরু করেছে রাজ্য সরকার। হাবিবুর রহমান রাজ, এশিয়ান টেলিভিশন।